মর্টন ব্র্যান্ড ঘিয়ের রান্না বান্না। আপনাদের রান্নার প্রতিভাকে সবার সামনে পরিবেশন করাই আমাদের প্রচেষ্টা। মর্টন ব্র্যান্ড ঘিয়ের রান্না বান্নার এই প্রয়াসকে অনুপ্রেরণা যোগাতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। আশা করি সকলে ভালো আছেন। আমি আশনা কন্দাগায় ডালিয়া বর্ধমান থেকে। আজ আমি আপনাদের মটন ঘি রান্না বানাই আমি মোচার ঘন্ট বানাবো। এইভাবে সব পাট ছাড়াতে হবে, এইটা ফেলতে হবে, এইটা ফেলতে হবে, এটা জিনিস ফেলতে হবে। আর দাদা কী কী লাগবে বলে দিচ্ছি। এটা মোচা বেছে কুচি কুচি করে, একটা তেজপাতা, অল্প হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করেছি। এটা কাবলি আছে, এটাকেও নুন দিয়ে সিদ্ধ করেছি। আর এটা কুমড়ো, এক বাটি মতো কুমড়ো, এটাকেও তেলে ভেজে রেখেছি। 4টে পটল আছে স্লাইস করে, এটাকেও ভেজে রেখেছি। আলু এক বাটির মতো, এটাকেও কুচি কুচি করে ভেজে রেখেছি। এটা তেল, এটা আদা বাটা, এটা 2টো কাঁচা লঙ্কা, এটা একটু সুগন্ধ আসার জন্য। এটা নুন 1/2 চা চামচের মতো, চিনিটা এটা ব্যালেন্সের মতো। এটা এই যে সামান্য হলুদ, সামান্য জিরে এই পরিমাণ, আর সামান্য গোল, একটা শুকনো লঙ্কা, এই ক্রাশ করা এলাচ, একটা ক্রাশ করা দারচিনি, আর একটা তেজপাতা কুচো। এটা ফোড়না লাগবে। এটা মটন গাওয়া ঘি তো লাস্টে দেওয়া হবে, উপর থেকে দেওয়া হবে। আর এটা শাহি মশলা, শাহি গুঁড়ো মশলা, গরম মশলা, এটা লাস্টে দেওয়া হবে। আন্দাজ মতো তেল দিলাম, 1 থেকে 1.5 টেবিল চামচ। যেহেতু তেল দিয়ে সব কিছুই ভাজা আছে, নুন দিয়ে মেখে, হ্যাঁ এটা হয়তো বলা হয়নি, নুন দিয়ে মেখে সব ভাজা আছে। এটা নুন দিয়ে সিদ্ধ করা আছে মোচাটাও। আচ্ছা, এবার আমি ফোড়নের জিনিসগুলো সব দিলাম। ক্রাশ করা দারচিনি, ক্রাশ করা এলাচ সব দিলাম। তারপর তেজপাতা দিলাম। যেহেতু এগুলো সবই ভাজা আছে আর সেদ্ধ আছে, সেই জন্য এগুলো একে একে দিলাম। প্রথম দিলাম আলু ভাজাটা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে, নুনও দেওয়া আছে। তারপর এটা পটল ভাজাগুলো দিলাম, পটলটা নুন দিয়ে মেখে ভাজা আছে। তারপর এটা কুমড়ো ভাজা, কুমড়োটা হালকা ভেজে দিয়েছি, এটাও নুন দিয়ে মেখে রাখা ছিল। সার্ভিং এ যাচ্ছি। সার্ভিংয়ে পরিবেশনায় যেটা বলা হয়, যারা নারকেল খান নারকেলটা ছড়িয়ে দেবেন। আর না যাই হলো সাজিয়ে, পরিবেশনটা যদি খুব সুন্দর হয়, সাজিয়ে খুব ভালো লাগে। হেলথের কথা চিন্তা করে, মোচাটাও হেলথের কথা চিন্তা করে না কোনো উপকার, আর তার সঙ্গে মটন গাও ঘিটার উপকার। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।